বড় হই যেন করিলেক নিচ কর্ম, অতএব ইহারে জুয়ায় হেন ধর্ম। মাটি দিলে পরলোকে হইবে ভালো, গাঙ্গে ফেল যেন দুঃখ পায় চিরকাল। কাজীর বচনে সব ধরিয়া যবনে, গাঙ্গে ফেলাইতে সবে তোলে গিয়া টানে। গাঙ্গে নিতে তোলে যদি যবন সকল, বসিলেন হরিদাস হইয়া নিশ্চল। ধ্যানানন্দে বসিলা ঠাকুর হরিদাস, বিশ্বম্ভর দে আসি হইলা পরকাশ। বিশ্বম্ভর অধিষ্ঠান হইল শরীরে, কার শক্তি আছে হরিদাসে নাড়িবারে। মহাবলবন্ত সব চতুর্দিকে ঠেলে, মহাস্তম্ভ প্রায় প্রভু আছেন নিশ্চলে। কৃষ্ণানন্দ সুধা সিন্ধু মধ্যে হরিদাস, মগ্ন হই আছেন বাহ্য নাহি পরকাশ। কিবা অন্তরিক্ষে কিবা পৃথিবীতে গঙ্গায়, না জানেন হরিদাস আছেন কোথায়। প্রহ্লাদের যেহেন শরণ কৃষ্ণ ভক্তি, সেই মত হরিদাস ঠাকুরের শক্তি। হরিদাসে এই সব কিছু চিত্র নহে, নিরবধি গৌরচন্দ্র জাহান হৃদয়ে। রাক্ষসের বন্ধনে যেহেন হনুমান, আপনে লইলা করি ব্রহ্মার সমান। এই মত হরিদাস যবন প্রহার, জগতের শিক্ষা লাগি করিলা স্বীকার। অশেষ দুর্গতি হয় যদি যায় প্রাণ, তথাপি বদনে না ছাড়িব হরি নাম। অন্যথা গোবিন্দ হেন রক্ষক থাকিতে, কার শক্তি আছে হরিদাসের লঙ্ঘিতে। হরিদাস স্মরণেও এ দুঃখ সর্বথা, খণ্ডে সেই ক্ষণে হরিদাসের কি কথা। সত্য সত্য হরিদাস জগত ঈশ্বর, চৈতন্য চন্দ্রের মা মুখ্য অনুচর। হেন মতে হরিদাস ভাসেন গঙ্গায়, ক্ষণেক হইল বাহ্য ঈশ্বর ইচ্ছায়। চৈতন্য পাইয়া হরিদাস মহাশয়, তীরে আসি উঠিলেন পরানন্দময়। সেই মতে আইলেন ফুলিয়া নগরে, কৃষ্ণ নাম বলিতে বলিতে উচ্চ ঈশ্বরে। দেখিয়া অদ্ভুত শক্তি সকল যবন, সবার খণ্ডিল হিংসা ভালো হইল মন। পীর জ্ঞান করি সবে কইল নমস্কার, সকল যবনগণ পাইল নিস্তার। কতক্ষণে বাহ্য পাইলেন হরিদাস, মুলুকপতির চাহি হইল কৃপাহাস। সম্ভ্রমে মুলুকপতি জুড়ি দুই কর, বলিতে লাগিল কিছু বিনয় উত্তর। সত্য সত্য জানিলাম তুমি মহাপীর, এক জ্ঞান তোমার সে হইয়াছে স্থির। যোগী জ্ঞানী যত সব মুখে মাত্র বলে, তুমি সে পাইলা সিদ্ধি মহাকুতূহলে। তোমারে দেখিতে মই আইলো হে তারে, সব দোষ মহাশয় ক্ষমিবা আমারে। সকল তোমার সম শত্রু মিত্র নাই, তোমা চিনে হেন জন ত্রিভুবনে নাই। চলো তুমি শুভ করো আপন ইচ্ছায়, গঙ্গা তীরে থাকো গিয়া নির্জন গোফায়। আপন ইচ্ছায় তুমি থাকো যথা তথা, যে তোমার ইচ্ছা তাই করহ সর্বথা। হরিদাস ঠাকুরের চরণ দেখিলে, উত্তমের কি দায় যবন দেখি ভুলে। এত ক্রোধে আনিলেক মারিবার তরে, পীর জ্ঞান করিয়ারও পায়ে পাছে ধরে। যবনের কৃপা দৃষ্টি করিয়া প্রকাশ, ফুলিয়ায় আইলা ঠাকুর হরিদাস। উচ্চ করি হরি নাম লইতে লইতে, আইলেন হরিদাস ব্রাহ্মণ সভাতে। হরিদাসে দেখি ফুলিয়ার বিপ্রগণ, সবেই হইলা অতি পরানন্দমন। হরিধ্বনি বিপ্রগণ লাগিলা করিতে, হরিদাস লাগিলেন আনন্দে নাচিতে। অদ্ভুত অনন্ত হরিদাসের বিকার, অশ্রুকম্প হাস্য মূর্ছা পুলক হুঙ্কার। আছাড় খায়েন হরিদাস প্রেম রসে, দেখিয়া ব্রাহ্মণগণ মহানন্দে ভাসে। স্থির হই ক্ষণেকে বসিলা হরিদাস, বিপ্রগণ বসিলেন বেড়ি চারি পাশ। হরিদাস বলেন শুনহ বিপ্রগণ, দুঃখ না ভাবিও কিছু আমার কারণ। প্রভু নিন্দা আমি যে শুনিল অপার, তার শাস্তি করিলেন ঈশ্বর আমার।
ভালো হইল ইথে বড় পাইলু সন্তোষ, অল্প শাস্তি করি ক্ষমিলেন বড় দোষ। কুম্ভীপাক হয় বিষ্ণু নিন্দন শ্রবণে, তাহা আমি বিস্তর শুনিলু পাপ কানে। যজ্ঞ শাস্তি করিলেন ঈশ্বর তাহার, হেন পাপ আর যেন নহে পুনর্বার। হেন মতে হরিদাস বিপ্রগণ সঙ্গে, নির্ভয়ে করেন সংকীর্তন মহারঙ্গে। তাহানিও দুঃখ দিল যেসব যবনে, সবংশে উচ্ছন্ন তারা হইল কত দিনে। তবে হরিদাস গঙ্গা তীরে গোফা করি, থাকেন বিরলে অহর্নিশ কৃষ্ণ স্মরি। 3 লক্ষ নাম দিনে করেন গ্রহণ, গোফা হইল তার যেন বৈকুণ্ঠ ভবন। মহানাগ বৈশে সেই গোফার ভিতরে, তার জ্বালা প্রাণী মাত্রে সহিতে না পারে। হরিদাস ঠাকুরের সম্ভাষা করিতে, যতেক আইসে কেহ না পারে রহিতে। পরম বিষের জ্বালা সবেই পায়েন, হরিদাস কোন ইহা কিছু না জানেন। বসিয়া করেন যুক্তি সর্ববিপ্রগণে, হরিদাস আশ্রমে এতক জ্বালা কেনে। সেই ফুলিয়ায় বইছে মহাবৈদ্যগণ, তারা আসি জানিলেক সর্পের কারণ। বৈদ্য বলিলেক এই গোফার তলায়, এক মহানাগ আছে তাহারও জ্বালায়। রহিতে না পারে কেহ কহিল নিশ্চয়, হরিদাস সত্তরে চলুন অন্যাশ্রয়। সর্পের সহিত বাস কভুযুক্ত নয়, চলো সবে কহি গিয়া তাহান আশ্রয়। তবে সবে আসি হরিদাস ঠাকুরের, কহিল বৃত্তান্ত সেই গোফা ছাড়িবারে। মহানাগ বৈশে এই গোফার ভিতরে, তাহার জ্বালায় কেহ রহিতে না পারে। অতএব এ স্থানে রহিতে যোগ্য নয়, অন্য স্থানে আসি তুমি করহ আশ্রয়। হরিদাস বলেন অনেক দিন আসি, কোন জ্বালা বিষ এ গোফায় নাহি বাসি। সবই দুঃখ তোমরা যে না পারো সহিতে, এতে কে চলিমু কালী আমি যে সে ভিতে। সত্য যদি ইহাতে থাকেন মহাশয়, তেহ যদি কালী না ছাড়েন এ আলয়। তবে আমি কালী ছাড়ি যাইমু সর্বথা, চিন্তা নাহি তোমরা বলহ কৃষ্ণ গাথা।